কি দিন কাল আছিল, দাড়ি ঠাড়ি পাইকে সব শেষ। জোয়ান আছিলাম, বুড়ো হয়ে গেলাম। ভাবতেছি আরেকটা বিয়ে শাদী করুন, মনে হয় আর পারবো না। এই পাকা দাড়ি নিয়ে বিয়ে করা সম্ভব না, না কোনোভাবেই সম্ভব না। না যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বিয়ে শাদী আর মনে হয় না করাও। আমার এই বউয়ের পিছনে যে খরচ, যাক আলহামদুলিল্লাহ কিছুদিন যাক, আর একটা বিয়ে শাদী করবো নি ভাইবে চিন্তে। বুঝতেছি না আমার বাপ যে কিপটে শালা রে, মায়ের যে ফালাবো কি আর করমু, দরকার পেড়া এত কিপটে। যাই হোক, যে কই গে মার খেলে খাইলাম, কোন তো লাগবই। আব্বা, ও আব্বা, আব্বা। এত সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম, দিল্লিতে স্বপ্নের 12টা বাজায়। কি করবি ক? আব্বা, তুমি আমার ওই যে 1 বছর আগে 50টা টাকা বলে দিছিলা, মনে আছে তোমার? হ্যাঁ মনে আছে। কি করবি ক? আব্বা, টাকাটা শেষ হয়ে গেছে গা। হ্যাঁ কি কস? তুই এত বড় লাখ বাহাদুরের বেটা কবে তো নইলি? হ্যাঁ, আমার এই 50টা টাকা 1 বছর আগে ভরে দিছি, এখনই শেষ করে ফেলাইলি? হায় হায় রে, আমি এই পোলারে নিয়ে কই যাবো? হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা ফকির বানাই ফেলবো, রাস্তার ফকির বানাই ফেলবো। আমি কি কর্মটা কি? আমার মতো সাশ্রয়ী হইতে পারলি না? তোর কত আর গারে মুখ? আব্বা থামো থামো থামো, তুমি আমার কথাটা শুনো। আমার প্রত্যেকটা বন্ধু বান্ধব প্রত্যেকটা দিন 50-60 টাকা করে মোবাইলে ভরে, আর তুমি আমার ওই যে 1 বছর আগে 50 টাকা ভরে দিছিলা, এই জন্য তুমি আমার এত কথা শোনাইতেছ? হারামজাদা, তোর বন্ধু বান্ধব বাপের টাকা আছে, আমার কি টাকা আছে? আমি হইলাম গরিব মানুষ। হ্যাঁ, আমার এই বাপের টাকা শেষ করছে। তোর আজকে কি যে কমু? কাপড়টা অনেকদিন হইলে পড়তেছি, 2 মাস। এই আতর গোলার জন্য এখনো পর্যন্ত মানুষের সামনে বেড়ানো যাইতেছে। এটা তো ভালোই লাগে, কিন্তু শরীরের যে অবস্থা, সাথে কাপড় তো আমার 12টা বাজে গেছে। এই 2 মাস হইলে পড়তেছি। হ্যাঁ, মানুষ 2 দিন পর পর কাপড় চেঞ্জ করে, আর আমি 2 মাস যাবত পড়তেছি। আহা, এত কিপটামি করলে চলে? কিপটামি না করে কর্মটা কি? জিনিসপত্র যে দাম, হ্যাঁ সাশ্রয়ী না হইলে চলে? হ্যাঁ, ফকির হয়ে যাম গা এরম করে? কেমনে চল? এই আতরের জন্য এখনো পর্যন্ত টিকে আছি, মানুষের সামনে একটু হাঁটা চলা করার যায়। আতর আর কি কাজ করি? হ্যালো জান, তুমি রাগ করতেছো কেন? তুমি তো জানোই আমার বাপ একটু কিপটা। আরে তুমি রাগ করো না, আমার বাপটা খালি মরুক, তোমার গিফট মিফট দিয়ে বইরা পালাম, বাসায় পালাম, তুমি গিফটের হইয়া থাকবা, খালি তোমার বাদ দেও।